বিষয়টা কি ঠিক হলো? কোন বিষয়টা ঠিক হয়নি বলো? না, এই যে তোমার একটা মানুষ পছন্দ করে, তুমি তারে পছন্দ না করে তুমি তারে ওভারটেক করে আরেকজনের নামে ট্যাটু করছো, এটা কেমন হলো বিষয়? তার আগে বলো, তুমি কি বিসিএস ক্যাডার? না, আমি বিসিএস ক্যাডার হবো কেন? আমি কোনো ক্যাডার ম্যাডার কিছু না। শোনো, আব্বু না আমাকে স্ট্রেট বলে দিয়েছে কোনো বিসিএস ক্যাডার বা হাই অফিসিয়াল ছাড়া কারোর সাথে আমাকে বিয়ে দিবে না। আর আমার না একটা ক্লাস আছে, তুমি নিজের কথা একবারও ভাবছো? তোমার সাথে কি আমাকে যায়? আর তোমার যে অবস্থা, আমার তো মনে হয় না তুমি যে এইবারও পাশ করতে পারবে। তুমি আমাকে ভুলে যেতে পারো। ঠিক আছে, তোমার চোখে আমি গবে, তোমার চোখে আমি ক্লাসলেস, কিন্তু তুমি যার জন্য তোমার হাতে ট্যাটু করছো সে কি এমন কিছু? জাস্ট বিরক্ত করবা না তো, গবেট একটা। আমার মতো ক্লাসলেস গবেটাই তোমাদের মতন মেয়েদেরকে ভালোবাসে, বাকিরা সুযোগ নেই, আর কিছু নেই।